শুনুন, মুরগির পোলট্রি তৈরি করাও কিন্তু একটা ইন্ডাস্ট্রি, গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে। হাঁসের পোলট্রি তৈরি করুন, হাঁসের পোলট্রি নেই এখানে, গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে স্মল স্কেল ইন্ডাস্ট্রি থেকে। যারা মাছ বানাতে চান মাছ তৈরি করুন, বড় বড় জলাশয়ে মাছ বাড়ান, বাইরে থেকে মাছ কেন আনবো, এখানে হবে। আর পোলট্রি বেশি করে তৈরি করলে আমার এখনও 5 লক্ষ ডিমের ডিম্যান্ড আছে, দৈনিক 30 লক্ষ ডিম আমায় বাইরে থেকে আনতে হচ্ছে। কেন আপনি করবেন না তৈরি? গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে, বিরাট অঙ্কের সাবসিডি, ব্যাংক লোন পাচ্ছেন, সাবসিডি পাচ্ছেন, বিনা পয়সায় পঞ্চায়েতে মুরগি দেওয়া হচ্ছে, ছাগল দেওয়া হচ্ছে, গরু দেওয়া হচ্ছে। কেন করছেন না? আমি চেম্বারসগুলোকে বলবো, শুধু ইট কাঠ পাথর ছেড়ে গ্রামীণ যে স্মল ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোতেও একটু ঘুরে বেড়ান।